Hello guys, welcome back to my our new channel. So hello guys, এটা আমার হচ্ছে নতুন চ্যানেল যেটাতে আমি আজকে একটি ভিডিও আপলোড করব এবং আমার পুরনো চ্যানেলটি বিশেষ কারণের জন্য বন্ধ করতে বাধ্য হয়েছি। সো আপনারা যারা আমার ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছিলেন, আশা করি এই চ্যানেলটিতেও আমাকে সমানভাবে আপনারা সাপোর্ট করবেন। সো গাইস, আজকে আমি ভিডিওটি একটু অন্যরকমভাবে তৈরি করতে চাই, আনবক্সিং ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে তারপরে যাবেন। তো গাইস, আজকে আমি দুটো প্রোডাক্ট আনবক্সিং করব। একটাতে আছে ভয়েস রেকর্ডার আর একটাতে আছে ইলেকট্রিক ফ্ল্যাশ। চলো দেখে নিই কেমন হয়। প্রথমে আমি ওপেন করব ভয়েস রেকর্ডার। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি পুরো দেখুন। প্যাকেজিংটা ভালো হয়েছে এটা। একটু খুলতে অসুবিধা হচ্ছে, প্যাকেজিংয়ে প্রচুর ঝামেলা করেছে কোম্পানি। এটার সাথে কি একটা কিউআর কোড দিয়েছে, সাইডে রাখি। চলে এসেছে ভয়েস রেকর্ডার। তো এটা আছে K8 চাইনা প্রোডাক্ট। এবং এর সাথে কি কি আছে, এর সাথে আছে আপনাদের flag or play and 20 minutes of exploratory suspension. This is radio clear timber highly। এত কিছু জানার দরকার নেই আপনাদের। সো খুলে দেখা যাক সময় নষ্ট না করে। প্যাকেজিংটা দেখতে খুব সুন্দর লাগছে। টেনশন প্রোডাক্টটি তো বেশ দারুণই লাগছে, সুন্দর লাগছে, কিউট লাগছে। সো এটা একটু টেস্টিং করেও তো দেখতে হবে আমাদের জিনিসটা কেমন। সো দেখা যাক। বাক্সটা দারুণ করেছে বলতে হবে। এর ভিতর চার্জার মনে হচ্ছে আছে, ভিতরে একটা ম্যানুয়াল। আবার ম্যানুয়ালে চাইনিজ ভাষায় লেখা বেশি। দেখুন ম্যানুয়ালটা কত বড়। গাইস, ম্যানুয়াল এখন কে পড়ে? ম্যানুয়াল পড়ার টাইম নেই, নিজে যেটুকু পারি সেটুকু করবো। আপনাদের একটু চার্জার কেবেলটা দেখিয়ে দিই। সি টাইপ চার্জার কেবিল আছে, দেখতেই পাচ্ছেন। লং আছে, এতটা লং। সো গাইস, তো আপনারা তো দেখলেন জিনিসটা কি, এবং আপনাদের এটা কিভাবে করতে হবে সেটাও আমি দেখাবো, কিভাবে এটা ইউজ করতে হবে। সো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে ইউজ করা যাবে। সো গাইস, এখন আমি এটা কানেক্ট করে ফেলেছি। আপনারা বুঝতেই পারছেন আমার আগের গলার ভয়েস এবং এখনকার গলার ভয়েস কিরকম লাগছে। এটা লাউড ফিল হচ্ছে আর ওটা ছিল একটু স্লো। সো প্রোডাক্টটা আমার মনে হচ্ছে না যে খারাপ, আমার মনে হচ্ছে সত্যিই খুব ভালো। দামও এমনটা বেশি না
এটা সব থেকে লো বাজেটের মধ্যে এসেছে মাইকটা। তো আমি এটার লিঙ্ক আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনাদের যদি কারোর নিতে ইচ্ছা হয় অবশ্যই এটা লিঙ্ক থেকে গিয়ে ডাউনলোড করে, মানে সরি, এটা আপনি লিঙ্কে গিয়ে বাই করতে পারবেন। সো আমার কাছে আরেকটি প্রোডাক্ট আছে, এটাও আমি দেখবো। সো এটার দাম আপনাদের বলে দিই। এটার দাম আছে হচ্ছে 400 কত টাকা যেন, আপনারা গিয়ে দেখতে পারবেন। সো আমি পুরোটা শিওর না কত কি রেট আছে, আপনারা একটু লিঙ্কে গিয়ে দেখবেন প্লিজ। সো গাইস, এটা আরেকটি নতুন প্রোডাক্ট। এটির মধ্যে আছে হচ্ছে একটি ইলেকট্রিক ব্রাশ। সো এর প্যাকেজিংটা একদমই বাজে, মানে ফেটে ফুটে গিয়েছে সাইড দিয়ে, প্যাকেজিংটা একদমই ভালো লাগছে না। সো আমার প্যাকেজের সাথে তো কোনো সম্পর্ক নেই, আমার প্রোডাক্টের সাথে সম্পর্ক। দেখা যাক প্রোডাক্টটি কেমন আসে। সো গাইস, এটি এখন আমি কাটবো, প্যাকেজিংটা আনবক্সিং করা যাক। প্যাকেটটা কাটাই আছে তবুও কাটছি একটু ভালো করে। সেরা প্যাকেট, এর ভিতর কি আর কিছু আছে দেখা যাচ্ছে? নেই কিছু। তো প্যাকেজিংটা নর্মাল প্যাকেজিং। তো দেখা যাক, এর কাগজও ভালো না প্যাকেজিং এর, মনে হচ্ছে ছেঁড়া ভেজা ইউজ কন্টেন্ট মাল মনে হচ্ছে তো এটা। তো দেখা যাক, ভেজা রয়েছে ভিতরে, কি অবস্থা। তো ব্রাশটা দেখাই যাক কেমন কি। ব্যাটারি লাগানোটা দেখতে হবে, আশা করি এর মধ্যে কোথাও আছে। সো গাইস, দেখা যাক। সো গাইস, এটিতে এখন ব্যাটারি লাগাতে হবে, নাহলে এটা কোনো কাজের না। সো এই যে ব্যাটারি আমাদের, আর এটি ব্রাশ। চলুন খুলে ব্যাটারিটা লাগানো যাক। এটা খুললাম, খুলে ব্যাটারিটি লাগাবো। সো ব্যাটারির এই মুখটা এদিকে যাবে, এই মুখটা এদিকে আসবে। সো একটু লাগাতে অসুবিধা হয়ে যায়, হ্যাঁ অসুবিধা নেই, সরি, ভালোভাবে লেগেছে, সেট হয়েছে। আর এটি ঢুকিয়ে লাগিয়ে দেবো। সো আশা করি এবার কাজ হবে, বোতামটা টিপলেই। দেখুন কাজ হচ্ছে, কিন্তু ব্যাটারির মুখটা নড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বিশাল একটা গ্যাজেট যা মনে হচ্ছে, দেখুন আমি। সো গাইজ, এটি আমি মুখে নিয়ে দেখাবো না, যেহেতু এটা আমার ইউজ করা প্রোডাক্ট মনে হচ্ছে। সো আমি এটাকে আপনাকে শব্দ শুনিয়ে আপনাদের আমি এটার ব্যাপারে বলবো। সো দেখুন, আমি সুইচ টিপবো আর এটাতে আমি কানেক্ট করবো। আর আমি এটা কাছে নিয়েছি যেহেতু আমার মাইকটা এখানে রয়েছে, যাতে আপনারা শব্দটা শুনতে ভালো পারেন। সো দেখুন, এমন কিছুই না, ব্রাশটা জাস্ট মাথাটা নড়ছে, ব্রাশের এই মাথাটা নড়ছে, আর তাছাড়া কিছুই না, এমন কোনো ভালো কিছু না। নিলে নেবেন, যা শখের জিনিস সে নেবে, না নিলে না নেবেন। সো এটার দাম আছে হচ্ছে 344 টাকা। সো প্রোডাক্টটি এমন ভালো লাগেনি আমার কাছে, ফালতু প্রোডাক্ট বলেই মনে হচ্ছে, কারণ এটা কে ব্যবহার করে এরকম ইলেকট্রিক ব্রাশ। সো তাও ঠিক আছে, কোনো ব্যাপার না। সরি, আমি এটা আপনাদের মুখে নিয়ে দেখাতে পারলাম না, নাহলে মুখে নিয়ে দেখাতাম কেউ না। এটা আমার পুরো ইউজ মনে হচ্ছে। সো আজকের জন্য এটুকুই। সো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। আর নোটিফিকেশনটা সাথে সাথে পেতে হলে বেল আইকনটি প্রেস করে দেবেন। সো চলুন, আবার নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে। টাটা, বাই।